হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি মিনি স্টোভেন। এই মিনি স্টোভেনের মাধ্যমে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। এই স্টোভেনটা আমি দারাজ থেকে নিয়েছি। দারাজ থেকে আমার স্টোভেনটা পড়েছে 900 টাকা। আর যে মিনি গ্যাসের বোতলটা, এটা হচ্ছে আমি নিজেই ক্রয় করেছি দোকান থেকে। এটা আপনার কাছে যে কোনো দোকান থেকে আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম। আমার কাছে শুধু বোতলটা কিনছিলাম আমি 30 টাকা দিয়ে, আর গ্যাস আমি ভরছিলাম হচ্ছে 110 টাকা দিয়ে গ্যাস ভরছিলাম। এই আমার হচ্ছে 140 টাকা টোটাল খরচ হয়েছে আর কি। এছাড়াও আপনারা এটা দারাজ থেকে নতুনভাবেও বোতল ক্রয় করতে পারবেন। আর যে মিনি গ্যাসের চুলাটা, এটা অনেক ভালো। আপনারা যে কোনো জায়গায় ট্যুরে গেলে বা কোনো জায়গায় গেলে এটা দিয়ে রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ছোট, কতটুক স্পেসে এটাকে বহন করা যায়। আপনারা ব্যাগের মধ্যে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটার মাধ্যমে সহজেই একজন দুইজনের মতো রান্না আপনারা করতে পারবেন। ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস। এটা আপনারা বাসায় বা কোথাও ট্যুরে গেলে, কোনো জায়গায় গেলে, যেমন একটা এই যে বোতল দিয়ে আপনার মোটামুটি টানা 3 ঘন্টার মতো রান্না করতে পারবেন। এতটুক একটা বোতলে গ্যাস থাকে প্রায় 400 গ্রাম 500 গ্রামের মতো। বর্তমানে একটু গ্যাসের দাম বেশি, কারণে একটু বেশি লাগে। তাছাড়া এটা আপনি নিজে বাসায় থেকে বললে আরও সাশ্রয় হয়। এটা এভাবে সুন্দরভাবে লাগাবেন। লাগানোর পরে এটার পাশে হচ্ছে আপনার কমানো বাড়ানো আছে, অটো সিস্টেম আছে। এখানে আপনাদের কোনো ম্যাচ ব্যবহার করা হবে না। এটা আগুনের ফ্লোটা অনেক বেশি, অনেক বেশি। অন্য অন্য বড় বড় গ্যাসের চুলার মতোই আগুনের ফ্লোটা, দেখতে পাচ্ছেন। এখন আমি এটার মাধ্যমে একটা ডিম সিদ্ধ করে দেখাবো। সিদ্ধ করার জন্য আমি একটা মগ নিয়েছি, মগের মধ্যে হালকা পরিমাণ পানি দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। দেখতে পাচ্ছেন, আপনার 4-5 মিনিটের মধ্যে আপনি ডিম সিদ্ধ করতে পারবেন। যারা ব্যাচেলার থাকেন বা বাসায় থাকেন, দেখা গেছে আপনার একটা ডিম সিদ্ধ করতে গেলে গ্যাস থাকে না কিছু সময়, বা অনেক সমস্যা হয়, তখন আপনারা এই ছোটো একটা ইয়ের মধ্যে আপনারা লুডুস, তারপরে খিচুড়ি, অনেক কিছু রান্না করতে পারবেন। অনেক সুন্দর একটা জিনিস, আপনারা যে কেউ এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি আপনাদের এটা কেনার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করব। এটা দারাজের মাধ্যমে আপনারা নিতে পারবেন, বা অন্য অন্য যে বিভিন্ন ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন দোকানে, ওয়েবসাইটেও এটা পাওয়া যায়, সেখান থেকেও আপনারা এটা ক্রয় করতে পারবেন। ডিম সিদ্ধ করতে আমার এখানে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। একটা ডিম মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ হইলে সিদ্ধ হয়ে যায়, এর থেকে বেশি লাগে না। জিনিসটা অনেক ভালো, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিমটি সিদ্ধ হচ্ছে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ধরনের সমস্যা কারো যদি এটা প্রয়োজন হয়